যারা প্রফেশনাল একটি হেয়ার ড্রায়ার চাচ্ছেন প্রিমিয়াম বিল কোয়ালিটি, তারা চাইলে জেমির এই হেয়ার ড্রায়ারটি আপনার সংগ্রহে রাখতে পারেন। এটা কিন্তু বেশ পাওয়ারফুল এসি মোটরের একটি হেয়ার ড্রায়ার, যেটা ব্যবহার করে খুব দ্রুতই কিন্তু মাত্র কয়েক মিনিটের ভিতরে আপনার ভেজা চুল শুকাতে পারবেন। এটাতে কিন্তু একটি ডেডিকেটেড কি রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু সরাসরি ঠান্ডা বাতাসটা প্রবাহ করতে পারবেন। আর এছাড়াও কিন্তু আরও দুইটা সুইচ রয়েছে, যেটার মাধ্যমে আপনারা পাওয়ার অন অফ এবং বাতাসের স্পিড কন্ট্রোল করতে পারবেন এটি ব্যবহার করে। এটাতে কিন্তু 3 ধরনের বাতাস পেয়ে যাবেন, একটা ঠান্ডা বাতাস বা নর্মাল বাতাস, আর একটা মিডিয়াম গরম বাতাস এবং একটা ফুল গরম বাতাস। এটা কিন্তু বেশ কোয়ালিটিফুল একটা হেয়ার ড্রায়ার। তো যারা চাচ্ছেন যে আপনি একটা ভালো হেয়ার ড্রায়ার আপনার সংগ্রহে রাখবেন, তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা আপনার সেলুন পার্লার বা আপনার বাসায় ব্যবহারের জন্য নিতে পারেন।